ভাই আমি একটা কম বাজেটে আপনার স্যামসাং ফ্রিজ দেখাইতে, যারা স্টুডেন্ট আছে তারপরে ব্যাচেলর থাকেন অনেকে, কম বাজেটের ভিতর নিতে পারে। ফ্রিজটা কিন্তু অনেক ফ্রেশ ভাই, ভিতরে অনেক ফ্রেশ, একদম কম বাজেটে দিয়ে দেবো। এটা কন্ডিশন তো ভালোই আছে, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন ভাই। পারফরম্যান্স কিরকম? পারফরম্যান্স ভালো আছে মাশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এটা মাত্র 10,000 টাকা, মাত্র 10,000, 10,000 মাত্র 10,000। স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং ব্র্যান্ড। গতকালকে রাতে চালাই আপনাকে দেখাই, ঠিক আছে? চেক আছে যে কোনো প্রোডাক্ট আইনি আমরা চেক করি। এই যে ঠান্ডা বেরোতেছে, ঠিক আছে, রানিং আছে, ঠিক আছে। আর এটা ওয়াশ করলে আরো ফ্রেশ হবে, আরো ফ্রেশ হয়ে যাবে। ওকে, সিঙ্গার ব্র্যান্ডের মাত্র 10,000 টাকায় স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ। ডেলিভারি চার্জ ঢাকা সিটি কর্পোরেশনের যে কোনো এরিয়ার বাড়ির নিচ পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 10,000 টাকায়। ভাই সত্য তো? হ্যাঁ ভাই সত্য, মানে ওভার সত্য, ওভার সত্য, ওভার সত্য ভাই। ফ্রিজটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম সামনে গ্লাসটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা তো ভিডিওতে ছিল আগে, হ্যাঁ আগে ভিডিওতে ছিল, প্লাস ভিডিও দেখে আপনার ভিডিও দেখে আমার মুরব্বি আঙ্কেল আসছে, ওনাকে এই মতো সেল করলাম ফ্রিজটা। এটা কোথায় যাবে? এটা যাবে গাজীপুর সায়াবিদি, অনেক দূরে যাবে, অনেক দূরে যাবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? আঙ্কেলের নামটা যদি? ইকবাল। ইকবাল। আচ্ছা, আঙ্কেল কিন্তু অনেক অসুস্থ, তারপরে ভিডিও দেখে ওনার একটা ফ্রিজ লাগবে, কারণ এই দামে মোটামুটি ভালো একটা ফ্রিজ আশা করি পাইছে। বাকিটা উনি ব্যবহার করে পারফরমেন্সটা উনি আমাদের রিভিউ দিবে, আমরা অবশ্যই জানিয়ে দেবো। তো আঙ্কেল কিরকম মোটামুটি প্রাইস অথবা ডেলিভারি চার্জ সহকারে, যেহেতু ভিডিওর মাধ্যমে সবই রিজনেবল। ডেলিভারি চার্জ সহকারে আপনার 12,500 টাকা, মাত্র 12,500 টাকা। আচ্ছা, এই ফ্রিজটা ডেলিভারি চার্জ সহকারে 12,500 টাকা। দেন অন্য অন্য ভিডিওতে দেখবেন অন্য অন্য দোকানে এটার দাম এরকম হয়, দেন ডেলিভারি চার্জ আলাদা। এই জন্যই আপনাদের জন্য ভিডিও করা। আপনারা অবশ্যই যারা ভিডিও দেখছেন কিনবেন, সামনে রোজা, এবারে কুরবানি, সরাসরি চলে আসতে পারেন জসিম ইলেকট্রিকে। অবশ্যই প্রফিট করবেন, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ভাই চেষ্টা করব অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য, সবাই ইনশাআল্লাহ পারবেন তো? ইনশাআল্লাহ অবশ্যই। তো ভিউয়ার্স চলুন আমরা বেশি কথা বলবো না, আমরা আজকে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখাই, আপনারা এক ক্যাটাগরি দেখেন, দেন আপনার ডিসিশন নিতে সুবিধা হবে কোনটা আপনার জন্য বেস্ট হবে। এবং এই ভিডিওতে কিন্তু আমার ভিডিওতে সবসময়ের জন্য ঢাকার মধ্যে ঢাকা সিটি কর্পোরেশনের যে কোনো এরিয়াতে বাড়ির নিচ পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা এখন আপনাদেরকে ইন্টুর পরে মূল ভিডিওতে নিয়ে আসলাম, আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাবো। মহসিন ভাই বিসমিল্লাহ বলে শুরু করি ইনশাআল্লাহ। কোনটা দেখাবো আগে বলেন? প্রথমে একটা ব্যাপারে সিরিজ দেখাই ভাই, গ্লাস। প্রথমে ব্যাপারে? হ্যাঁ প্রথমে ব্যাপারে, ব্যবসায়ীদের জন্য। হ্যাঁ ব্যবসায়ীদের জন্য। আচ্ছা, কন্ডিশনটা কিরকম মোটামুটি? এটা সম্পূর্ণ অরিজিনাল, গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল আছে, কোনো কাজ করানো হয় না, প্লাস 1 থেকে 1.5 বছর ইউজ করা হয়েছে, ঠিক আছে? 1 থেকে 1.5 বছর। ওয়ারেন্টি কার্ডটা উনি হারাই ফেলাইছে, ওয়ারেন্টি কার্ড আমি দিতে পারতেছি না। আচ্ছা, তাহলে এটার আমরা যদি আউটলুকটা একটু লক্ষ্য করি, ভিউয়ার্স একটু দেখবেন কষ্ট করে, যারা ব্যবসায়ী রয়েছেন তাদেরকে আমি লক্ষ্য করে বলছি, একটু কষ্ট করে দেখবেন। আচ্ছা, একটু খুলে দেন, আমরা ইন্টেরিয়ার দেখাই দিই। ভাই নতুনের থেকে অনেক কম দাম হবে না ইনশাআল্লাহ? নাহলে ইউজড ফ্রিজ কিনে লাভটা কি বলেন? আচ্ছা, এখানে লাইট আছে না ভাই? হ্যাঁ লাইট আছে। আচ্ছা, এই ফ্রিজগুলো যারা ব্যবসা করেন, একটা প্রোডাক্ট আছে, একটা বেভারেজ আছে, আরেকটা লাগবে, অথবা আইসক্রিম বিক্রি করেন, ঠান্ডা বিক্রি করেন, চমৎকার একটা ফ্রিজ ভাই, অরিজিনাল প্রোডাক্ট তো নাকি? মানে গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, গ্যাস কম্প্রেসার ফুল অরিজিনাল। প্রাইসটা বলে দেন তো ভাইয়া। এটা পড়বে 35,000 টাকা। 35? আচ্ছা, আরেকটু কিছু করে দেন ভালো, বিসমিল্লাহ বলে, যে ফার্স্ট ভিডিও। বিসমিল্লাহ বলে আপনাদের জন্য আমি 33,000 লাস্ট করে দিলাম, লাস্ট 33। ওকে ভিউয়ার্স, যারা গরমের জন্য ব্যবসা করতেছেন, গরম আসতেছে, এগুলো কিন্তু নতুন অনেক প্রাইস। কত লিটার ভাই এটা? এটা 260 লিটার। 260 লিটার 33,000। এটা নতুন দাম আছে 56,000 টাকা। 56,000 নতুন। ঠিক আছে, দেন তারপর একটা স্যামসাং ফ্রিজ আছে, কালকে আসছে ভাই। এটা তো বড় সাইজের ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। এটা গতকালকে আসছে, কোনো ওয়াশ করিনি, ওয়াশ করা হয় না। ওয়াশ করা হয়নি? আচ্ছা, আমরা আউটলুকটা দেখাই দিলাম, এবার ইন্টেরিয়রটা দেখবো। অনেক বড় ফ্রিজ ভাই। ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে রিভিউ দেই, এটা কিন্তু নন ফ্রোস্ট একটা ফ্রিজ, আপনার ডিপটা মোটামুটি ভালোই অবস্থায় আছে, আপনি আসলে ওয়াশ করা হয়নি। একটু ডিপলি দেখায় আপনাদেরকে, বাসা বাড়িতে ইউজ করা হয়েছে তো অনেক কিছু। এইখানে এই যে পকেটগুলো দেখেন, আমি একদম রিয়েলি দেখাই দিচ্ছি। হ্যাঁ ওকে, যে ভেজিটেবল বক্সটা অনেক বড় আছে, এগুলো ওয়াশ করলে ভাই একদম পরিষ্কার হয়ে যাবে না? একদম পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, পারফরম্যান্সটা কিরকম দিবে এটা বলেন? আশা করি অনেক ভালো পারফরম্যান্স দেবে, অনেক ভালো। অনেক ভালো দিবে তো? অনেক ভালো। আচ্ছা, প্রাইসটা একটু বলে দেন। এটা পড়বে মাত্র 20,000 টাকা। 20,000? এটাই ফিক্সড? একদম ফিক্সড। 500 টাকা কম দিন, জান 500 টাকা কম। 19,500। 19,500? 19 না, 19,500। 19,500। আচ্ছা ঠিক আছে। তারপর এটা ওয়ালটনের গ্লাস ডোর, মডেলটা একটু চেক করে নেবেন আপনারা, প্রাইসটা কিরকম আছে। 3A2 মডেলটা চেক করে নেবেন। আচ্ছা, খুলে 312 লিটার। 312 লিটার? হ্যাঁ।
ওয়ালটনের প্রোডাক্টের কোয়ালিটি ভালো দেখে কিন্তু সারা বাংলাদেশে চলতেছে। আর যাদের ডিপ নিয়ে কনসার্ন, যারা ডিপটা একটু বড় চান, তারা এই ফ্রিজটা ছোটর মধ্যে বেস্ট হবে। মোটামুটি 50 থেকে 60 কেজি আপনি এখান থেকে অ্যাচিভ করতে পারবেন। মূলত এই ফ্রিজটা হচ্ছে 50-50। এটা কিন্তু ভাই 16.5 সিএফটি। 16.5 সিএফটি। আচ্ছা প্রাইসটা বলে দেন তো ভাই। এটা পড়বে 25,000 টাকা। 25,000 না ভাই, একটু কমায় দেন। আচ্ছা 23,500 লাস্ট দাম, 23,500। 1,500 টাকা ডিসকাউন্ট, 23,500। 23,500। স্যামসাং এর ডাবল ডোর ফ্রিজ আছে, সামনে সাথে আছে আইস মেকার প্লাস পানি আইস মেকার মানে কিউবস বের হবে, আর হলো মানে ওয়াটার ডিসপেন্সার। আচ্ছা এখানে হচ্ছে কন্ট্রোলার লাইন দিলে এটা সম্পূর্ণ ওকে আছে, সম্পূর্ণ ওকে আছে। আচ্ছা আমরা অল ওভার এটার যদি এই কালারটা দেখাই, মানে এই সকল স্যামসাং এর ফ্রিজগুলো কিন্তু সচরাচর ওনারা কালেকশন করতে পারে না, সবসময় আসে না। এটার কন্ডিশনটা কিরকম, মানে পারফরম্যান্সটা কিরকম হবে? পারফরম্যান্স একদম ওকে আছে, কোনো সমস্যা নাই। কাস্টমার চেক করে নিবে, কাস্টমার চেক করে নিবে। কিন্তু ফ্রিজটা আমি কিন্তু এখনো সার্ভিসিং করি নাই, গত পরশু দিনকে আসছে, কিন্তু সময় পাইনি সার্ভিসিং করার জন্য। ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা এটা কিন্তু এই যে দেখেন এখানে যেগুলো দেখা যাচ্ছে এগুলো খাবারের বাড়ি থেকে নিয়ে আসছে, তো বাসা বাড়ি থেকে ফ্ল্যাট থেকে নামায় নিয়ে আসছে। যে সকল ভাইয়েরা প্রবাস থেকে দেখছেন, মিডল ইস্ট থেকে অথবা অন্যান্য দেশ থেকে, মালয়েশিয়া কাতার থেকেও দেখেন, তারা অনেকে ডাবল ডোর ফ্রিজ খুঁজে থাকেন। অনেক প্রশাসনের লোক আছে, অনেক ভাইয়েরা আছেন যারা ডাবল ডোর খুঁজেন। আজকের এই ফ্রিজটার প্রাইস আশা করি অনেক কম হবে। মহসিন ভাই একটা ভালো প্রাইস দিয়ে দিবেন। গরম আসলে এই প্রাইসে পাবেন না। না ভাই, ফুল গরম আসলে এই প্রাইস পাবে না। এটা পড়বে মাত্র 48,000। 48,000 মাত্র ডাবল ডোর ফ্রিজ ভাই। স্যামসাং ডিজিটাল ইনভার্টার, আবার গোল্ডেন কালার, সামনে গোল্ডেন কালার শেপ। আচ্ছা কন্ডিশনটা দেখাই দিলাম, দেখেন একটা কোনো স্পট নাই, হ্যাঁ দেখা যাচ্ছে কিন্তু ভাই 48 তো একটু ভালো করে একদম লাস্ট একটা প্রাইস বলেন। আচ্ছা 45,000। 45 44 দিলাম জান, 43 আপনার জন্য দিলাম। 43 জান, 43 দিলাম আপনার জন্য। আচ্ছা এটা হচ্ছে 43,000 টাকা। দেখতে পারেন একটা পিসি আছে না ভাই? হ্যাঁ, সেকেন্ড পিস তো নাই। না না, সেকেন্ড পিস এক পিস মাত্র। এটা ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ আছে। ওয়ালটন গ্লাস ডোর, তো সুন্দর ফ্রিজ। এই কোণাতে রাখছেন ভাই, জায়গা সংকটের কারণে। জায়গা সংকটের কারণে পিছু রাখা লাগছে। বলেন তো ভাই দেখি তো। এটা কিন্তু ভাই একদম ভিতরে ফ্রেশ, একদম দেখলে বুঝতে পারবেন নতুনের মতো। নতুনের মতো, তবে পুরাতন বলবো আমরা, কারণ হচ্ছে এটা একজন কিনছে নতুন, তার এখান থেকে ওনারা নিয়ে আসছে। আর্টিক কুলিং সিস্টেম আছে, আমার খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে। মিড বাজেটের একটা ফ্রিজ। প্রাইস কত বলেন? 25,000 ভাই। 24,500 লাস্ট। 24,500। একটা ডায়োস ফ্রিজ। ডায়োস ভাই এগুলো তো জাহাজ ইউজ করে ভাই। আচ্ছা কোরিয়ান ব্র্যান্ড, এটা কোরিয়ান ব্র্যান্ড। ভিতরে একদম ফ্রেশ ভাই, একদম সাদা, দুধের মতো সাদা হইতে হবে ভাই। হ্যাঁ একদম সাদা ভাই। ওকে, তো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, মাশাআল্লাহ কন্ডিশন কিন্তু ভিতরের যে লুকিংটা একদম অসাম। এই যে দেখেন খুব ভালো কন্ডিশনে আছে। আর এই পাশে যদি আমি কোনো কিছু মিসিং নাই, পকেটিক দেখাই, পকেটগুলা অনেকগুলো পকেট, এগুলোতে আপনি মানে এভারেজ সবগুলো পকেটে 10 কেজি 15 কেজি রাখতে পারবেন। ওকে, অল ওভার ফ্রিজটার রিভিউটা দিলাম। আচ্ছা প্রাইসটা বলে দেন তো ভাই। এটা পর 20,000 টাকা ভাই। 20,000। এটা ভাই 18,000। না ভাই এটা 19,000 পড়বে। 19,000 মানে আমার কথা রাখলেন না, আপনার কথা রাখলেন না ভাই? আমার কেনা বেশি পড়ে গেছে ভাই। 19,000 ভাই বাইরে ফ্রিজ তো অনেক দামি ফ্রিজ ভাই। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি ওই দিক থেকে চিন্তা করেন যে একটা নতুন ফ্রিজের হিসাব করলে, তাহলে কিন্তু 19,000 টাকায় ফ্রিজ পাওয়া যায় না। তো সেকেন্ড হ্যান্ড অনেক বড় ফ্রিজ ভাই, ডিপ অনেক বড় ভাই। হ্যাঁ ডিপটা অনেক বড়। আমি আমার ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে আপনারা হয়তো বুঝতে পারতেছেন। আচ্ছা 19,000 ভাই। আচ্ছা ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি সম্পূর্ণ। আর যদি আপনি ঢাকার বাইরে নেন তাহলে সমান 20,000 টাকা দিয়ে দিবেন। চলবো না? চলবো। আচ্ছা চলো 20,000 ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকার বাইরে 1500 টাকা, তো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম। দিলেন না? আচ্ছা আমরা কিন্তু কিন্তু ডিসকাউন্ট সব মালের জন্য না, শুধু একটার জন্য ভাই। এই একটার জন্য, রাইট। তারপর একটা ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন 11 সেফটি। আচ্ছা এই ফ্রিজগুলো হচ্ছে একদম ছোট বাজেটের ফ্রিজ। যে সকল আপুরা ভাইয়েরা বিজনেস করেন অথবা ব্যাচেলর, ছোট ফ্যামিলি, তাদের জন্য এই ফ্রিজগুলো বেস্ট হবে। আমরা ভিতরে একটু অবস্থা দেখব ভাই, ভিতরে একদম ফ্রেশ। আচ্ছা ওয়ালটন ফ্রিজ, একটা ছোট ফ্রিজ ভাই, একটু দাঁড়ান না। আপনার থেকে ছোট ফ্রিজ, ডিপটা কত বড় দেখছেন? আমি দেখাচ্ছি। এই প্রাইসে বেস্ট হবে যদি পারফরম্যান্স ভালো হয় ভাই। আশা করি পারফরম্যান্স ভালো, মানে অনেক ভালো ভাই। শিওর ওভার শিওর ভাই। আচ্ছা ওনাদের কিন্তু এরকম অনেক রেকর্ড আছে যে প্রোডাক্ট হয়তোবা 10টার মধ্যে 20টার মধ্যে একটা খারাপ হয়েছে, ওনারা নিজের টাকা দিয়ে প্রোডাক্ট রিটার্ন আনছে। অবশ্যই আলহামদুলিল্লাহ। এই জন্যই কিন্তু আমার ভিডিও করা, যাতে করে আপনারা একটা সঠিক সন্ধান পান, এখান থেকে ভালো প্রোডাক্ট পাবেন। এতটুকু গ্যারান্টি আমি দিতে পারবো।
এবং সমস্যা হলে এটা রিকভারি পাবেন, এটার গ্যারান্টিও আপনি পাবেন। ভাই প্রাইসটা বলে দেন। এটা প্রাইস পড়বে 18,000 টাকা। প্রাইসে আপনি ঝামেলা লাগাই দেন ভাই, প্রাইসটা একটু কমায় দেন না ভাই। 17,000। 17 ঠিক আছে, 17 একদম 17,000 লাস্ট। এটা তো অনেক ফ্রিজ ভাই, অনেক ফ্রিজ, এটা বেশি দিন ইউজ করে না ভাই, বেশি দিন ইউজ করে না না। এটা 282 লিটার একটা ফ্রিজ, এটা হচ্ছে সাইজ এক কিন্তু অনেক বড় ফ্রিজ, পাশে বড়, সাইডে ভিতরে বড় অনেক, এই দেখেন ভিতরে অনেক বড় মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। এটা 15.5 সেফটি, 15.5 সেফটি এত ছোট ফ্রিজ, আমি তো 13 সেফটি মনে করছি। না ভিতরে জায়গা বেশি। ভাই ভিতরে একটু হাত দেন তো ভাই, ওরা বিশ্বাস করে না। আমার হাত ভিতরে ঢুকে দেখুন। আচ্ছা দেখেন ওনার হাত ঢুকে গেছে, এত বড় মানে ডিপটা সামনে ভাই আপনার লাগবেই, ঠিক আছে। অনেকের সামর্থ্য নাই যে একটা ফ্রিজ কিনে পরে ডিপ কিনবে, অনেকের হয় না, তো এই জন্য এই ফ্রিজ কিনলে ডিপ লাগবে না ইনশাল্লাহ, ডিপের চাহিদা পূরণ হয়ে যাবে একটা ছোট ফ্রিজ। যে প্রাইসটা বলে দেন ভাইয়া। এটা পড়ে 20,000 টাকা। এটাও 20,000 টাকা ফিক্সড 20,000 ভাই, অনেক বড় ফ্রিজ তো ভাই। পারফরম্যান্স কিরকম হবে? পারফরম্যান্স ভাই বলা লাগবে না, একদম ফ্রেশ সবকিছু অরিজিনাল, কোনো সমস্যা নেই ফ্রিজ। 19 করে দেন ভাই, 19 ভাই। 19,000 করতে পারেন করে দিলাম ভাই। 500। আচ্ছা 19,500 জান। 19,500 19,500 আর ব্র্যান্ডের ফ্রিজ আছে, শার্পের একটা ব্র্যান্ডের ফ্রিজ পাইলাম। এটা হচ্ছে ভেরি গুড, অর্থাৎ এটার কন্ডিশনটা এফিসিয়েন্সি ভেরি গুড। এখন 282 লিটার ফ্রিজ ভাই, 282 লিটার, একটু ইউজ করা হয়েছে, পারফরম্যান্সটা অনেক ভালো ভাই। এটা কিন্তু সবকিছু অরিজিনাল আছে ফ্রিজের, হ্যাঁ কোনো কাজ করা হয় না। সম্মানিত ভিউয়ার্স, আমি একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন, দেখতে দেখতে শুনতে থাকুন। যে ওনারা যদি একটা ফ্রিজ কিনে, ওনারা কিন্তু বাকিতে আনে নাই, নগদ পেমেন্ট করে বাসা বাড়ি থেকে নিয়ে আসছে, তো উনি চাইবে না একটা নষ্ট ফ্রিজ কিনা আপনারা দিতে, তাহলে তো আলটিমেটলি ওনারই লস হবে। কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো আছে। এটা মিডিয়াম সাইজের ফ্রিজ, 282 লিটার, শার্প কর্পোরেশনের। আচ্ছা এটার প্রাইসটা একটু বলেন তো ভাই। এটা পুরো 17,000 টাকা। 17 15 করে দেন ভাই। 15.5 আচ্ছা 15.5 করে দিলাম। 15,500 অর্থাৎ 17,000 ঢাকার বাইরে ডেলিভারি হয়ে যাবে, হ্যাঁ রাইট। ঢাকার মধ্যে 15.5। ঢাকা সিটি কর্পোরেশন, ঢাকা জেলা না, ঢাকা সিটি কর্পোরেশন। ভালো করে আমি বলে দিচ্ছি, ঢাকা সিটি কর্পোরেশন। সুপার রেস্টুরেন্ট ফ্রিজ, সুপার কুল কন্ডিশন ভাই। সুপার এরিস্টনের গ্লাস ডোর ভাই আমি ফার্স্ট দেখলাম ভাই এরকম কন্ডিশন। সুপার এরিস্টন ডায়মন্ড কোয়ালিটিটা ওনারা বলে দিয়েছে, ডায়মন্ড কোয়ালিটি। আর এইখানে একটা ডিজাইন করা আছে, এনজয় ইউর লাইফ। ওকে, সম্পূর্ণ গ্লাস ডোর ভাই, আপনাদেরকে দেখা যাচ্ছে, ঠিক আছে। বড় সাইজের একটা ফ্রিজ মাশাআল্লাহ, এইটা একটা বেস্ট ফ্রিজ হবে। আমরা একটু দেখি ভিতরে, অনেক বড় ডিপ মাশাআল্লাহ, বড় সাইজের ডিপ। এটা কোথা থেকে কালেকশন করছেন এই সব ফ্রিজগুলো? এটা আসলে আপনার বনানী থেকে। আচ্ছা, বাসা বাড়ি থেকে নিয়ে আসছে, কেন নিয়ে আসছে সেটাও বলে দিই। ওনারা হয়তো বা স্যামসাং এ চলে গেছে, কনভার্ট হয়েছে, অথবা ভালো হিটাচি নিয়েছে, ওয়ালটন নিয়েছে, যেহেতু ওয়ালটনও ভালো ভালো প্রোডাক্ট করে। এই ভিডিও থেকে তারাই দেখবেন অথবা কিনবেন যাদের সামর্থ্য কম, সাধ্য কম, স্বাদ আছে, ঠিক আছে। যারা নতুন কিনবেন তারা নতুন ভিডিও দেখবেন অবশ্যই। আচ্ছা প্রাইসটা বলে দেন ভাই। এটা 21,000 টাকা। 21,000 20 করে দেন ভাই। আচ্ছা 20,000 করে দিলাম। সুপার রেস্টুরেন্ট এই ফ্রিজটা দেখতে পারেন ভাই। পারফরম্যান্সটা আবার একটু জিজ্ঞেস করতে। অনেক ভালো ভাই, অনেক ভালো। নাইম ভাই, আমাকে ফ্রিজের সাথে আরেকটা লট কিনছিলাম, লটের সাথে আমার 2টা ওয়াশিং মেশিন আসছে, বুঝছেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সব অরিজিনাল। হ্যাঁ, ফ্রন্ট লোডিং এর, হ্যাঁ একদম ফুল রানিং আছে। প্যানাসোনিক ব্র্যান্ড, একটা প্যানাসোনিক ব্র্যান্ড আর একটা সিঙ্গেল ব্র্যান্ড। আচ্ছা, এটা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটি ব্র্যান্ড, ঠিক আছে। কত লিটার এটা? 7 কেজি। আচ্ছা, এই যে 7 কেজি রানিং আছে তো? হ্যাঁ রানিং, দুটো চেক করে নেবে, একদম চেক করে নেবে। কাগজ চোপড় লয়ে আসবো একদম অবশ্যই, সব কিছু নিয়ে আসবেন, ধুয়ে নিয়ে যাবেন এখানে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এইটার এখানে আপনার এটা ভাই এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট ভাই, বুঝছেন। নতুন এরকম দাম, অনেক দাম আছে না? এটা নতুন দাম আছে প্রায় 90,000 এর উপরে। 90,000 উপরে প্যানাসোনিক। আচ্ছা, এখানে সব কন্ট্রোলিং সিস্টেম টাচের মাধ্যমে, তারপর হচ্ছে এখানে পাওয়ার বাটন আছে, অন অফ। আর এটা সিঙ্গেল ব্র্যান্ডের। এটা হচ্ছে টপ ফ্রন্ট লোডিং এর একটা। আমরা একটু খুলে দেখাই দিই, অবশ্যই খুলে দেখাই দিই। আচ্ছা, এই যে পাইপ টেপ ভিতরে সব কিছু পাবেন। হ্যাঁ, ভালো কন্ডিশন সবকিছু। এই দুইটা ওয়াশিং মেশিনের আলাদা আলাদা প্রাইস বলে দেন ভাই। প্যানাসোনিক এই যেটা নেবে ওয়াশিং মেশিনটা, এটার দাম পড়বে 25,000 টাকা। 25,000 টাকা। 90,000 টাকার উপরে দাম আছে। শিওর মানে 80 উপরে আছে, 80-90 উপরে 100% দাম আছে এটা। আচ্ছা, এটা 25,000 টাকা। আর এই যে সিঙ্গেল ব্র্যান্ডের এটাও আপনার কিন্তু 70 থেকে 80,000 টাকা দাম আছে। আচ্ছা, এটা পড়ে 20,000 টাকা। 20,000, এটা একটু কম করা যাবে না? না, এটা কম। আচ্ছা, আমার কথা হচ্ছে আমি এটার সম্পর্কে আইডিয়া নাই, কাস্টমারই ভালো বুঝবে। আমি আসলে ওরকম ওয়াশিং মেশিন ভিডিও করি না, যেহেতু লটে আসছে
আমার ভিডিও দেখে কেউ যদি বলে কিছু অনার করে দিয়েন। আচ্ছা, যদি কেউ লক দেয় তবে অবশ্যই রান্না করে দেবো ভাই। এবার একটা ওয়ালটনের ফ্রিজ দেখাও ভাই, একদম ফ্রেশ প্লাস কন্ডিশনও খুব ফ্রেশ, লুকিং অনেক সুন্দর। আচ্ছা, এটা গ্লাস ডোর না? গ্লাস ডোর। ওকে, এটা কিন্তু নিউ ডিজাইন, হ্যাঁ নিউ ডিজাইনের। আচ্ছা, এটা 312 লিটার, 312 লিটার। মডেলটা আমি দেখে দিই, আপনি চেক করে নেবেন। এখন ওয়ালটনে কোনো কিছু চেক ছাড়া সবকিছু মানে ওয়েবসাইটে দেওয়া থাকে। আচ্ছা, এটা একটু খুলে দেন ভাই। আচ্ছা, অনেক বড় ডিপের সাইড, মাশাআল্লাহ দেখতে পারেন। আচ্ছা, ডিপ সাইডটা, আর এটা হচ্ছে নরমাল সাইড নাকি? হ্যাঁ। ওকে, মানে কন্ডিশন গুড, কন্ডিশন গুড। একটা ইউজ ফ্রিজ হিসাবে কন্ডিশন গুড। তবে আপনি বলছেন প্রাইসটা নাকি একটু কমায় দিবেন ভাই। এটা গ্লাস ডোর, তারপর আমি এটা আপনাকে 22,000 করে দেবো। 22,000? 22,000 আর একটু করে দেন, ভালো করে দেন, মানে লাস্ট একটা। আর কোনো আচ্ছা, রিকোয়েস্ট? 20,000, একদম 20,000 বরাবর। আমরা র‍্যাঙ্কসের ফ্রিজ দেখাবো। র‍্যাঙ্কসের খুলে দেন ভাই। এটা ছোট বাজেট, ছোট ভিতরে। এটা চালাইছি কিছুক্ষণ আগে, এখন মধ্যে অলরেডি বড় হয়ে গেছে। কিছুক্ষণ আধা ঘন্টা আগে। আমার একটু বরফ দেন ভাই, আমার গরম লাগতেছে। আচ্ছা, মোটামুটি ঠান্ডা হচ্ছে। আধা ঘন্টা আগে চালাইছি। আধা ঘন্টা আগে। আচ্ছা, অফ করে দেন, প্রাইসটা বলে দেন। এটা বলে যে 14,000 টাকা। 14,000? 14,000। কিছু ভালো করা যায় না? না, আর কিছু করা যায় না। করা যায় রে ভাই। আচ্ছা, 500 টাকা ডিসকাউন্ট। 1,000 টাকা, 13,000 টাকা, জান হয়ে 13,000 যাবে। টাকা। এটা ফিক্স করে দিলাম, ঠিক আছে জান? 13,000 টাকা ফিক্সড। ঠিক আছে। তবে ওয়ালটনের ফ্রিজ এটা অনেক বড়, 13.5 রেড কালার, 13.5 সেফটি। এই যে আপনাদের মডেলটা, প্রত্যেকটা আপনাদের যেন কোনো প্রশ্নের করতে না হয় কমেন্টসে, আমি ভিডিওর মাধ্যমে সব উত্তর দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা একটু আগের মডেল, তবে রানিং প্রোডাক্ট, ঠিক আছে? হ্যাঁ, খুলে দেন। গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল পাওয়া। আমি কিছুক্ষণ আগে চালাই, এই দেখেন বরফ হয়ে গেছে। এই তিনটে ফ্রিজ একসাথে আমি এই যে চালাইছি, তিনটে ফ্রিজ আধা ঘন্টা আগে চালাইছি। আচ্ছা, ঠিক আছে, একদম দুধের মতো সাদা। রানিং আছে প্রোডাক্টটা। জি, প্রাইসটা বলে দেন। 16,000 টাকা। 16,000? 16,000। 15? না, 15,000। 15? ঢাকার ভিতরে 15,000। 15,000, ঠিক আছে। এটা যমুনা ব্র্যান্ডের ফ্রিজ আছে। যমুনা? এটা আমি চালাইছি একসাথে, তিনটে ফ্রিজ আমি একসাথে চালাইছেন? হ্যাঁ। পরে রানিং আছে, দেখেন রানিং প্রোডাক্টগুলো দেখলে কিন্তু আর আপনার সুবিধা হবে। ভাই ঠান্ডা হয়ে গেছে, প্রচন্ড গরম আজকে। ওকে, বেস্ট হবে, বেস্ট। যদি ভাই পারফরম্যান্স কিরকম দিবে সেটা বলেন। অনেক ভালো দেবে ভাই, ইনশাআল্লাহ। ঠান্ডা থাকবে। একটা প্রোডাক্ট নিয়ে আপনার দোকান থেকে যদি 3-4 বছর ইউজ না করতে পারে, টুকটাক কাজ করা লাগতে পারে, না হলে কিন্তু আশা করি লাগবে না, বাকিটা আল্লাহর ইচ্ছা, ঠিক আছে? কিন্তু আর আমরা চাই না কোনো কাস্টমার এটা মাল নিয়ে ঠকুক। আমরা চেষ্টা করি সবাইকে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, ঠিক আছে? প্রাইসটা বলে দেন ভাই। এটা প্রাইস 17,000 টাকা। 17,000? 17,000। আমি যদি বলি 16,000? ভাই 16,000 পারবো না, 16,500 পারবো। 16,500? 16,500। 16,500, ঠিক আছে। আর একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ আছে। এলজি, খুলে দেন এটা। ওকে, এলজি ব্র্যান্ডের, খুলে দেন, লাগাই দেন। জি, প্রাইসটা বলে দেন। 15,000। 15,000? মিলিং স্টোন, অনেক বড় ফ্রিজ। এটা কিন্তু ইটালিয়ান একটা ব্র্যান্ড। ইটালিয়ান প্রোডাক্ট। খুলে দেন তো ভাই এটা একটু। আচ্ছা ভিউয়ার্স, বাইরে থেকে বোঝা যায় না এতটা ফ্রেশ, তবে হ্যাঁ আমি একটু চেক করে দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে কম বাজেট, যেহেতু যেরকম দাম সেরকম প্রোডাক্ট, তো অল ওভার এটার কন্ডিশন ভালো আছে। পারফরমেন্স কিরকম ভাই? পারফরমেন্স ভালো আছে, বেস্ট। বেস্ট। প্রাইস বলে দেন। 13,000 টাকা। 13,000? অনেক বড় ফ্রিজ, আমার থেকে সাইজ একটু বড় আছে। 13,000 না? 13,000 টাকা। আচ্ছা, এটাতে আমি কিছু বললাম না, যদি ভাই কিছু যদি অনার করে ইনশাল্লাহ যতটুকু পারে, কারণ এটা হচ্ছে ডেলিভারি চার্জ আছে, হ্যাঁ ঢাকার মধ্যে নিলে, হ্যাঁ তো সেই ক্ষেত্রে ভাই যদি কতটুকু পারে ইনশাল্লাহ করে দিবেন। ইনশাআল্লাহ করে দেব যতটুকু পারি। ঠিক আছে, ওকে ওকে। তবে এটা ছোট স্যামসাং ফ্রিজ আছে। স্যামসাং মাত্র 10,000 টাকা ভাই, মাত্র 10,000। দেখি তো একটু ভিতরে দেখান তো ভাই। এটা একদম কম বাজেটের মুদি ভাইয়ের আছেন, দোকানদার আছেন, ছোট ছোট হোটেল আছেন, পরোটা এগুলো বিক্রি করেন, অথবা ব্যাচেলর আছেন যে 2 বছর ইউজ করে আবার একটু কম দামে বিক্রি করে দিব, তারা কিন্তু দেখতে পারেন। এটাও কিন্তু 2 বছর পরে একটা ভ্যালু পাবেন, একবারে যে পাবেন না তা না। স্যামসাং এর ফ্রিজ তো ভালোভাবে চালাতে পারো, দেখতে ভিতরে যতটা খারাপ না থাকুক, কিন্তু আপনার ফ্রিজ চালালে ঠান্ডা ভালো, অনেক ভালো হয় না? প্রায় কত দিবেন এটা? লাস্ট 10,000 মানে ডেলিভারি চার্জ সহকারে। ডেলিভারি চার্জ সহকারে। এটা সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ আছে। সিঙ্গার ব্র্যান্ডের এসএস বডি ভাই, এসএস স্টেনলেস স্টিল সিঙ্গার ব্র্যান্ডের। অল ওভার আউটলুকটা যেরকম দেখতে পারতেছেন ঠিক এরকমই হবে। ভিতরে দেখি আমরা। আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, মনে হয় এটা নন ফ্রোস্ট মেবি, কারণ হচ্ছে ডিপটা ছোট ছোট লাগতেছে,
নন ফ্রোস্ট আর তাও কিন্তু ভাই একেবারে ছোট না, ডিপ কিন্তু মোটামুটি ভিতরে অনেক জায়গা আছে। 20 কেজি 30 কেজি রাখতে পারবেন না? অবশ্যই বেশি 40 কেজি রাখতে পারবেন, ঠিক আছে। গরুর গোশত মানে ভালোভাবে রাখতে পারবেন। তো পকেট, তো ভিউয়ার্স এটা হচ্ছে এটার ভিতরের ইন্টেরিয়র মোটামুটি ভালো কন্ডিশনে আছে। জি, প্রাইসটা বলে দেন। এটা বড় 23,000 টাকা। 23,000? 23,000। আমি তো চাইতেছি 20,000 টাকা। না 20,000 না ভাই, 22,000 করে দিন। 21,000? আচ্ছা 21,000। 21,000? 21,000। এটা মার্সেল ফ্রিজ, ওয়ালটন গ্রুপের আর কি মার্সেল। ওয়ালটনের ছোট ভাই, আপন ভাই। এটা আপন ভাই, নামটা ভিন্ন। নামটা ভিন্ন, ঠিক আছে। যেমন আপনার নাম জোস মহাসিন, আপনার ভাইয়ের নাম জসিম, কিন্তু একই তো, ভাই তো একই। রাইট, ওকে, খুলেন এটা। এটা 341 লিটার ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, 18 সেফটি। 341 লিটার, অনেক বড় ডিপ ভাই। মাশাআল্লাহ, মানে জাস্ট ওয়াও ভিউয়ার্স, এত বড় ডিপ ভাই, হাত দেন তাহলে বুঝবো না। এই যে ভাই দেখেন, ঠিক আছে, আমার এই পর্যন্ত রেখে আছে ভাই, বিশাল বড়। দেখেন কই গেছে গা। ডিপ নিয়ে টেনশন নাই, নাকে তেল দিয়ে ঘুমাবেন, তবে অবশ্যই চেক করে নেবেন ভাই। পারফরম্যান্স কিরকম? পারফরম্যান্স ভাই একদম নতুনের মতোই আছে। শিওর? শিওর। তারপর মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকা? 20,000। অনেক বড় ফ্রিজ। আরেকটু কিছু করে দেন ভাই। আচ্ছা 19,500। কে 500 লাগেন কে? 19,000 করে দেন, নিয়ে নেব ইনশাআল্লাহ। দিলাম 19,000। আপনার জন্য শুধু আপনার জন্য 19,000। আমার জন্য 19,000? আপনার জন্য 19,000। আমার ভিডিও দেখবেন, বলবেন, স্ক্রিনশট দিবেন, তবে একটা রিকোয়েস্ট থাকবে, একটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আমি কিন্তু কোনো কাস্টমারে আজ পর্যন্ত 19,000 একবারও বলিনি, শুধু আপনার ভিডিওর জন্য 19,000 বলছি। এটা বলছেন? আপনার জন্য বলছেন। এটা বেকু প্রোডাক্ট, রানিং প্রোডাক্ট না? এটা নরমাল বড়, ডিপ একটু ছোট। ছোট, আচ্ছা। যাই যেটা বিল্ড আপ যেরকম, যাদের নরমাল বড় লাগে, দোকানের জন্য কিন্তু অনেক ভালো জিনিস হবে, কারণ তাদের নরমাল অনেক বড় লাগে। এক একটা থাকে ব্যবসায়ী ভাইদের বলি, এখানে 40টা স্পিড রাখতে পারবেন, এখানে 50টা আপনার গিয়া স্প্রাইট রাখতে পারবেন, এখানে 30টা আপনার ফান্টা রাখতে পারবেন, কোকা কোলা রাখতে পারবেন, সবকিছু। আবার এখানে আইসক্রিম রাখতে পারবেন। নিশ্চয়ই দেখি তো ভাই, এই যে দুধ রাখার লেগা, দুধ বিক্রি করবেন, বিভিন্ন ব্র্যান্ডের দুধ রাখবেন এই জায়গায়। ওকে, খুব চমৎকার সেটআপ হবে। কন্ডিশন খুব ভালো দেখতেছি ভিতরের, বাট পারফরম্যান্সটা কিরকম ভাই? পারফরম্যান্স অনেক ভালো ভাই। ভালো হবে ইনশাআল্লাহ। আচ্ছা, অনেকেই কিন্তু এই ফ্রিজটা ফ্যামিলি ইউজার হিসেবে নিতে পারেন যারা গ্রামে থাকেন, কারণ মানে যারা ডয়ার সিস্টেম ফ্রিজ খুঁজে। হ্যাঁ, কারণ এটা হচ্ছে গ্রামে কিন্তু পল্লী বিদ্যুৎ, ওইখানে বিদ্যুৎটা খুব বেশি যায়। এই ড্রয়ারটা নিলে কি হয়, যে মাছ মাংস রাখলে অনেকক্ষণ ঠান্ডাটা ধরে রাখে, তখন এটা বেটার হয়। বলেন প্রাইসটা বলেন। তারপর 19,000 টাকা। 19,000? 19,000। আর একটু কমাই দেন ভাই। 15,000? না ভাই 15,000 না, 18,000 করে তো জান। 18,000? ঠিক আছে, 18,000 টাকা। ওকে। তারপর এটা হচ্ছে টেকনো ফ্রিজ। টেকনো মোবাইল শুনছি, টেকনো ফ্রিজ? হ্যাঁ টেকনো ফ্রিজ আছে না? মানে আগে মনে হয় টেকনো এসি আছে, টেকনো ফ্রিজ আছে। আচ্ছা আচ্ছা, টেকনো মোবাইল আছে, সবই আছে। অল ওভার যদি আমরা লুকিংটা দেখাই, জাস্ট কিউর। এটা মনে হয় ড্রয়ার ফ্রিজ। হ্যাঁ ড্রয়ার ফ্রিজ। তাহলে পরিচয় করে তারপর কি অবস্থা? পাশাপাশি এই দেখেন ভাই, বাসাতে ছিল তাও আছে। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু পরিষ্কার করিনি। সাপোজিটর রাখছে। হ্যাঁ ওকে, এটা হচ্ছে ড্রয়ারটা খুলে দেবো একটু ভাই। কোনো ডয়ার কোনো কিছু ফাটানো, এই যে চালানো বরফ সহকারে আসছে, যে পানি গলে পড়ছে ভাই। ওকে, ঠিক আছে, একটু ফাটা নাই, কিছু নাই, একদম ফ্রেশ ভাই সব। আচ্ছা, এখানে একটা সুন্দর চমৎকার লাইট পেয়ে যাবেন। আর এগুলো সব টেম্পার গ্লাস, দেখছেন কত জোরে বাড়ি দিছি। বক্স। জি ভাই, দামটা বলেন। এটা পড়বে মাত্র 20,000 টাকা। 20,000? 20,000। আমরা ব্যবসায়ীদের জন্য, রেস্টুরেন্টের জন্য একটা বড়, বিশাল বড়, কত লিটার ভাই? ভাই এটা 650 লিটার। 650 লিটার? ভাই 6 লিটার কিন্তু মাইপা নিব। হ্যাঁ অবশ্যই, একদম মাইপে নেবে, কোনো সমস্যা নেই। আপনি দেখেন ভাই, আমি লাভ পাই না হাতে হিসাবে। অনেক বড় ফ্রিজ, এত বড়, বিশাল বড়। শার্প ব্র্যান্ড ভাই, শার্প ব্র্যান্ডের। এটা আমরা মার্কেটে প্রায় 1,20,000 টাকার উপরে দাম আছে। মার্কেট প্রাইস? মার্কেট প্রাইস 1,20,000 এর উপরে দাম আছে। 1,20,000 টাকা? তার উপরে 1 লক্ষ প্লাস? 1 লক্ষ প্লাস। আচ্ছা, আমরা একটু ভিতরে দেখবো। এটা কিন্তু পরিষ্কার দামে ফ্রিজটা ভিতরে সার্ভিসিং করা হয় না, ধোয়া হয় না, আর কিছু ময়লা মানে ওয়াশ করা হয় না। ওয়াশ করা হয় না, ঠিক আছে। আচ্ছা, মাশাআল্লাহ, বিশাল বড়। অনেক বড় ভাই, আমি নিজে ভিতরে শুয়ে থাকতে পারবো। অনেক বড় ভাই। রাইট। লম্বায় আমার মনে হয় 4 ফুট প্লাস, 5 ফুটের কাছাকাছি। 500 প্লাস আছে ভাই। প্রাইসটা বলেন এবার। এটা পড়বে ভাই 50,500 টাকা। 50,000 দাম। 50 50 বরাবর। কি কোন? এটা অলরেডি কিন্তু ভাই 45,000 টাকা দাম বলতেছে আমার, এমনি ভিডিও ছাড়া। 45? অলরেডি 45 বলতেছে। তাহলে আমরা 45 দিলাই না, 45 আমি তাকে দিতে পারতাম ভাই। তাহলে তাহলে 500 আর 500 না, 45 আপনি করেন। 50,000 না, 48,000 টাকা একদম দেন। 46,000 জান। যান 46,000। 46,000 দিলাম। ওকে, মানে 1,000 টাকা বেশি। অলরেডি 42,000 দাম অলরেডি আমরা দোকানে বলে গেছে গা এটা। আর ফোনে 45? আমি যদি না 546 রাখবো। 46 রাখবো। ঠিক আছে, ওকে। এটা 650 লিটার, মাথায় রাখতে অনেক বড়। তাও ব্র্যান্ড কি ভাই? শার্প ব্র্যান্ড। শার্প ব্র্যান্ডের। আমরা একটু দেখাই দিই, যে শার্প ব্র্যান্ডের। একদম ফ্রেশ ভাই ফ্রিজ। বুঝছেন, একদম নতুন কন্ডিশন।
কোথাও কোনো স্পট নাই, কিছু নাই। নতুন কন্ডিশনের ফ্রিজ যারা দেখবেন, আসলে যারা চিনে ব্যবসায়ীরা, তারা বেশি কথা বলবে না, অথবা শুধু কথাবার্তা বলে নিয়ে নেবে। ঠিক আছে, শার্প ফ্রিজ আছে, শার্প। ওকে ওকে ওকে, দেখো পরিচয় করিনি এখনো। আচ্ছা, আনার পর রাখছি, পরিচয় করিনি। প্রাইসটা বলেন। এটা পড়বে যে আপনার 15,000 টাকা। 15,000, 14,000 টাকা করে দেন। 14,000 টাকা ফিক্সড। ওকে, আচ্ছা 14,000 টাকা। 14,000 টাকা। ঠিক আছে ভাই, একটা সিঙ্গার ফ্রিজ আছে, সামনে একদম কালো লুকিংটা খুব সুন্দর, বুঝছেন? সিঙ্গার ব্র্যান্ডের। সিঙ্গার ব্র্যান্ডের, আচ্ছা, বড় ফ্রিজ। হ্যাঁ, অনেক বড় ফ্রিজ। এই ফ্রিজটা কালকে আমি গতকালকে আসতে প্লাস আমি চেক দিতে আসি, ভিতরে চলতেছে এখনো, দেখেন। ও, রানিং আছে? হ্যাঁ, ফ্রিজটা সার্ভিসিং করা হয় না, কালকে আনছি, আমি চেকে রাখাইছি। ভাই ভাই, খোলা রাখেন ভাই, আমার ভালো লাগছে, ঠান্ডা দেখাই যাবে। বড় ব্র্যান্ড, দেখেন, এই যে আমি গতকালকে রাতে চালাই, আপনাকে দেখাই। ঠিক আছে, চেক আছে, যে কোনো প্রোডাক্ট আগে আমরা চেক করি। এই যে ঠান্ডা বেরোতেছে, ঠিক আছে, রানিং আছে, ঠিক আছে। আর এটা ওয়াশ করলে আরো ফ্রেশ হবে, আরো ফ্রেশ হয়ে যাবে। ওকে, সিঙ্গার ব্র্যান্ডের। আচ্ছা, আমরা যদি পকেটটা দেখাই, কোনো মিসিং নেই, কোনো কিছু মিসিং নেই, সিঙ্গার ব্র্যান্ডের। ওকে, তো ভাই এটা প্রাইসটা বলো। ও, ভিতরে আবার আছে, কন্ট্রোলার আছে। হ্যাঁ, আচ্ছা, এই মডেলটা অবশ্যই অনেকে চিনেন। নন ফ্রোজ একটা ফ্রিজ, দেখেন বরফ জমে গেছে, সাইডে কিন্তু বরফ নেই। নন ফ্রোজের সুবিধাটা হচ্ছে, দেখেন এটা কিন্তু বরফে হাড্ডি হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু এই সাইডে কিন্তু কোনো একটা পরিমাণ বরফ নেই। আচ্ছা, এটা বেস্ট একটা ফ্রিজ হবে যাদের বাজেট ভালো। এটা ধুইলে কিন্তু এগুলো সব উঠে যাবে, বুঝছেন? ময়লা সব এগুলো পরিষ্কার করে নেই তো। প্রাইসটা বলে দেন ভাই। এটা পড়বে 24,000 টাকা। 24,000 ভাই, প্রাইসের দিক থেকে মানে আমার একটু কম দরকার, ঠিক আছে, লাস্ট করে দেন যাতে আপনি থাকে কাস্টমার দিতে পারে। 23,000 করে দিলাম, জান, আপনার জন্য। 22,500। আচ্ছা, 22,500। 22,500। এটা ওয়ালটনের ফ্রিজ আছে ভাই, ওয়ালটনের। ওয়ালটন 341 লিটার। 341 লিটার। এটার আউটডোরটা মানে আউটলুকিংটা মোটামুটি মাশাআল্লাহ ফ্রেশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা একটু ভিতরে দেখবো। ভিতরটা মোটামুটি ফ্রেশ ভাই, একদম। ভাই রে ভাই, অনেক বড় মনস্টার ফ্রিজ, বিশাল বড়। আমি প্রাইসটার ব্যাপারে কিছু বলতে পারবো না, আমি সন্ধান দিচ্ছি কোথা থেকে ভালো ভালো ফ্রিজ কম দামে পাবেন। বিশাল বড় ডিপ, মাশাআল্লাহ। নরমাল কন্ডিশন, ভালো কন্ডিশনে আছে। হ্যাঁ, একদম। কিরকম প্রাইস হবে এটা? এটা পড়বে যে আপনার 20,000 টাকা ফিক্সড। 20,000 টাকা? 20,000 টাকা ফিক্সড। আচ্ছা, ঠিক আছে, এটা 20,000 টাকা। এটা আমি আপনাদেরকে বলবো, এটা কন্ডিশনটা কিন্তু অনেক ভালো, পারফরম্যান্সটাও ভালো না? অনেক ভালো কন্ডিশন, পারফরম্যান্স ভালো, সবকিছু অরিজিনাল হবে, কোনো কাজ করা নেই। ঠিক আছে। তবে এটা ওয়ালটনে বড় ফ্রিজ আছে ভাই, নন ফ্রোস্ট। নন ফ্রোস্টেড? হ্যাঁ, এই 386 লিটার, অনেক বড় ফ্রিজ ভাই। 386 লিটার। আচ্ছা, মডেলটা দেখাই দিলাম। নন ফ্রোস্টেড একটা ফ্রিজ, এক কালারের মধ্যে, খুব চমৎকার। একটু আগের ফ্রিজ, ভাই কন্ডিশনটা কিরকম? কন্ডিশন ভালো আছে, পারফরম্যান্সটা কিরকম? পারফরম্যান্স অনেক ভালো, একদম নতুনের মতই, সব অরিজিনাল, তো কোনো সমস্যা নেই। ঠিক আছে, একটু খুলেন তো দেখি। অনেক বড় নন ফ্রোস্টেড ফ্রিজ ওয়ালটনের। আচ্ছা, এটা হচ্ছে মোটামুটি এই তো ডিপের অবস্থা, মোটামুটি কন্ডিশন ফ্রেশ আছে। নন ফ্রোস্টেড একটা ফ্রিজ, আর এই যে নরমাল, দেখেন কোনো ভাঙা ফাটা অথবা কিছুই নাই। চিল্ড রুম আছে, চিল্ড রুমটাও দেখাই দিই আপনাদেরকে। ওকে, আর এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, একদম সব আছে, কোনো অ্যাবসেন্স নাই, ঠিক আছে। অল ওভার ফ্রিজটা ভাই লাগাই দেন ভাই। প্রাইস টাইপের একটু বলেন তো ভাই। 21,000 টাকা। 21,000? 21,000, অনেক বড় ফ্রিজ, 386 লিটার। 19,000 করে দেন। 19,000, 20 করে দেন। 20,000? আচ্ছা, এটা হচ্ছে 386 লিটার, তাহলে আমরা ধরতে পারি এটা প্রায় 400 লিটার, প্রায় 400 লিটার কাছাকাছি। 20,000? এটা সিঙ্গার ফ্রিজ, দেখেন অনেক বড় ফ্রিজ, মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক বড় সাইজের একটা ফ্রিজ, বাইরে কোনো স্পট নাই। হ্যান্ডেল সিস্টেম ফ্রিজ। ওকে, R6A গ্যাস দেওয়া আছে, R600A, অর্থাৎ আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, সিলভারের মধ্যে। আচ্ছা, খুলে দেন তো ভাই একটু দেখি। অসাধারণ একটা কন্ডিশনে রয়েছে ফ্রিজটা, কোনো কিছু মিসিং নাই ভাই। আচ্ছা, এই পাশে যদি আমি দেখাই, কোনো মিসিং নাই। হ্যাঁ, আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে ভালো সন্ধান দেওয়া, কোথা থেকে আপনি পাবেন। অনেকেই জানেন না, দেখা গেছে 20,000 টাকা 25,000 টাকা নিয়ে বসে আছেন, ফ্রিজ পাইতেছেন না মন মতো। একটু হালকা ইউজের মধ্যে যদি ভালো ফ্রিজ পেয়ে যান, 8-10 বছর ইউজ করতে পারেন, এগুলা কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড, সিঙ্গার। তো ভাইয়া, এটা প্রাইসটা কিরকম? 25,000 টাকা। 25K আমার কাছে মনে একটু বেশি লাগতেছে না ভাই? একটু করে দেওয়া যায় না কিছু, ভালো কিছু করে দেন। আচ্ছা, 1,000 টাকা আমি ডিসকাউন্ট করব আপনার ভিডিওর জন্য, শুধু 1,000 টাকা ডিসকাউন্ট, 24,000 টাকা। 24,000 ঠিক আছে ভাই, এটা অনেক বড়, ডাবল ডোরের সমান হিটাচি ফ্রিজ। আচ্ছা, এটা হচ্ছে ওয়ার্ল্ডের ফেমাস, ধরতে গেলে 1 থেকে 5-এর মধ্যে এই কোম্পানির রয়েছে হিটাচি। এটা কিন্তু ডাবল ডোরের সমান, 550 লিটার, অনেক বড় ফ্রিজ ভাই। 550 লিটার, মাশাআল্লাহ।
ভাই রে ভাই, যারা ডাবল ডোর খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারে। আর প্রোডাক্টটা কিন্তু জাপানি, ঠিক আছে, এই যে দেখেন টোকিও জাপান। আর এটা মূলত হচ্ছে যাদের বিশাল বড় ফ্রিজ দরকার, ফ্যামিলি অনেক বড়, গ্রামে জয়েন্ট ফ্যামিলি থাকেন, হ্যাঁ, তাদের জন্য বেস্ট হবে। দেখেন প্রত্যেকটা টেম্পার্ড গ্লাসের যে র্যাকগুলো কতটা স্বচ্ছ। আর এটা হচ্ছে চিল্ড রুম, ঠিক আছে, এটা হচ্ছে আইস বক্স। মোটামুটি অল ওভার যদি আমরা বলি এটা কিন্তু ভালো একটা কন্ডিশনে রয়েছে। এটা পুরো 42,000 টাকা ভাই। 42 42,000 38 40 পর্যন্ত করতে পারেন। 40 40 39 40 ভাই 40 40 40 আটকে গেছে একদম 40 আর 30 ভাই। আর থাকে না কিছু। ফিচারস ব্র্যান্ডের ফ্রিজ ভাই, অনেক বড় ফ্রিজ, ডাবল ডোর সমান। 550 40,000 টাকা। এটা কিন্তু আমরা মার্কেট প্রাইস আছে প্রায় 1,30,000 এর উপরে ভাই। এটা 1,30,000 এর উপরে দাম, এটা অনেক বড় ফ্রিজ। ঠিক আছে, ওকে, ঠিক আছে। এটা শার্প ব্র্যান্ডের ফ্রিজ আছে ভাই, এটা কিন্তু এর মতো সেম প্রাইস, কিন্তু হাইট একটু কম। হাইট একটু কম, শার্প ব্র্যান্ডের ফ্রিজ। দেখেন খোলার পরে যে এইখানে যে একটা প্যানেল দেখতে পারতেছেন, এটা কিন্তু টাচ প্যানেল, মানে আপনি বাটন এখানে টাচ করে আপনি কন্ট্রোল করতে পারবেন সম্পূর্ণ ফ্রিজটাকে, অর্থাৎ এটার ফ্রিজিং লেভেল বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ঠান্ডা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। অল ওভার লুকিংটা দেখাই, শার্প ব্র্যান্ড, ওয়ার্ল্ডের ফেমাস, ইন্টারন্যাশনাল পপুলার গুডউইল আছে এই ব্র্যান্ডের, খুব ভালো একটা ব্র্যান্ডের ফ্রিজ। প্রাইসটা বলেন। এটা বড় 35,000 টাকা ফিক্সড। 35 ফিক্সড 35। আচ্ছা, এটা দেখতে পারেন, ফিক্সড 35,000 টাকা দাম চাচ্ছে। যেরকম প্রোডাক্ট তেরকম দাম, ঠিক আছে। এসএস বডি ভাই, সম্পূর্ণ এসএস বডি। এসএস বডি, জং ধরবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জং আসবে না। ঠিক আছে। তবে এটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ আছে। এলজি ব্র্যান্ডের রেড কালার, আর এটা কাজ করে? হ্যাঁ, অবশ্যই কাজ করে, এটা ডিসপ্লে সম্পূর্ণ কাজ করে না। আচ্ছা, খুলে নিই দেখি। এটা উপরে নরমাল, নিচে ডিপ। ভাই রে ভাই, কি বলবো, আমি আসলে রিয়েল রিভিউটা আপনাকে দিই যদি, এটা হচ্ছে এতটা ফ্রেশ আছে, মানে কি বলবো। আর হচ্ছে ড্রয়ার 3টা। হ্যাঁ, ড্রয়ার 3টা। ওকে, লাগাই দেন ভাই, ভালো কন্ডিশনে আছে। 17,000 টাকা। 16,000। আচ্ছা, 16,000। 16,000। এটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ আছে, ঠিক আছে। এলজি খুলেন দেখি, একদম ফ্রেশ আছে ভিতরে, এক্সপ্রেস কুল। হ্যাঁ, এই যে আমরা চালায় চেক করে রাখছি, গতকালকে বন্ধ করেছি, বরফ মোটামুটি এখনো আছে ভিতরে। হ্যাঁ, গতকালকে বন্ধ করে দিছি। প্রাইসটা বলেন। এটা বলতে 14,000 টাকা। 14,000 আর 500 করে দেন। আচ্ছা, 13,500। 13,500 টাকা। ঠিক আছে। এটা স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ আছে, স্যামসাং এর। এটা গতকালকে আসছে, এটা পরিষ্কার করা হয় না। খুলেন দেখি তো। এটা ভিতরে পরিষ্কার করা হয় না, তারপর দেখেন কত সুন্দর ফ্রেশ, ঠিক আছে। অসাধারণ অসাধারণ। আপনার কন্ডিশন এবং ফ্রেশনেস যদি বলি, খুব ভালো কন্ডিশনে আছে। উপরের যে দরজাটা হয়তো একটু ইউজ লাগতেছে, ভালো ইউজ করা হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা কিন্তু একদম চকচকে, খুব ভালো কন্ডিশনে আছে। প্রাইসটা বলে দেন। 17,000 টাকা পড়বে। 17,000 ফিক্সড। 17,000। আচ্ছা, ঠিক আছে। ডেলিভারি চার্জ সহকারে। ডেলিভারি চার্জ সহকারে। এটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ, অনেক বড় ফ্রিজ ভাই। এলজি কত লিটার ভাই এটা? এটা লিটার 550 লিটার আছে। এটা হচ্ছে কন্ট্রোল করে এখান থেকে নাকি? ডিসপ্লে সুপার কুল রেফ্রিজারেটর চাইল্ড লক, আপনি লক করে দিতে পারবেন, ঠিক আছে। 3 সেকেন্ড ধরে রাখবেন, লক হয়ে যাবে, ঠিক আছে। 3 সেকেন্ড ধরে রাখলে তো বাচ্চারা এগুলো আর করতে পারবে না, দুষ্টামি করতে পারবে না। হ্যান্ডেল সিস্টেম ফ্রিজ। আচ্ছা, ভিতরের ইন্টেরিয়রটা দেখাই আমরা। মোটামুটি আগের ফ্রিজ অনেক ব্যবহার হয়েছে, তবে এই সকল ফ্রিজ আসলে ব্র্যান্ডের ফ্রিজ তো 10-15 বছরে আসলে ওরকম কিছু হয় না। জি, প্রাইসটা বলেন। 22,000 টাকা, অনেক বড় ফ্রিজ। 22,000। এত বড় ফ্রিজ 22,000 টাকা। আচ্ছা, তবে কন্ডিশন তো একটু আগের কন্ডিশন, তবে এই ধরনের দাম কম, বাট পারফরম্যান্স অনেক ভালো, বেস্ট গুড। 21,500। 21,500। ঠিক আছে, এটা হচ্ছে 21,500 টাকা। দেখতে পারেন, এই ব্যবসায়ীদের জন্য বেস্ট হবে, যাদের বাজেট অল্প, বাজেটে বড় জায়গা পাবেন, ঠিক আছে। এটা ওয়ালটনের গ্লাস ডোর ফ্রিজ আছে ভাই। ওয়ালটনের? হ্যাঁ, ওয়ালটনের গ্লাস ডোর 244 লিটার। গ্লাস ডোর, এই যে মডেলটা আপনারা চেক করে নেবেন, প্রাইস কিরকম আছে। তবে এজ লাইক বাইরের কন্ডিশনটা গুড, বেস্ট একটা কন্ডিশন আছে, মানে কোনো ভাঙা ফাটা নাই। গ্লাস ডোর কিন্তু সহজে ভাঙে না, এগুলো আপনি খুব হেভি প্রেসার দিলেও ভাঙবে না, ঠিক আছে। আচ্ছা, এটা একটু ভিতরে দেখবো আমরা। মোটামুটি বড় ফ্রিজই, মোটামুটি অনেক বড় ফ্রিজ। ওকে, এটা হচ্ছে নরমাল সাইড, এটা হচ্ছে ডিপ সাইড। আচ্ছা, এটা মনে হয় ঠান্ডা করছিলেন না? হ্যাঁ, গতকালকে চালাইছিলাম তো। আমরা সব ফ্রিজ আসার সাথে সাথে আমরা চালাই চেক দিয়ে দেখি ফ্রিজ ঠিক আছে কিনা। যে ফ্রিজ ঠিক থাকবে ওই ফ্রিজ আমরা বেচবো, আর যেটা ঠিক না থাকবে ওটা আমরা চেক করে বিক্রি করবো। প্রাইসটা বলেন। এটা পড়বে 26,500 টাকা। অনেক বেশি লাগে ভাই। গ্লাস ডোর 24,000।
24 না ভাই 25,000 করে দিলাম 25 24,500 24,000 25,000 পারবে 25,000 25,000 ঠিক আছে। তারপরে মার্সেল ব্র্যান্ডের ফ্রিজ আছে ওয়ালটন ব্র্যান্ডের ফ্রিজ। ওয়ালটন ব্র্যান্ডের সাব ব্র্যান্ড হইতে ওয়ালটনের খালাতো ভাই মামাতো খালাতো ভাই, বড় মামাতো ভাই। যেটাই বলেন না কেন ঠিক আছে আচ্ছা। মার্সেল মার্সেল নন ফ্রস্ট ফ্রিজ কিন্তু ভাইরা এই Non-frost, মডেল ছোটর মধ্যে non-frost। এই মডেলটা কিন্তু শার্প কোম্পানি করছে শার্প। শার্পের এই মডেল সেম মডেলের ফ্রিজ আছে আচ্ছা ঠিক আছে। জি ভাই, এটার ভিতরের অংশ এই ফ্রিজগুলো অনেক চাহিদা, ঠিক আছে, বাজেটও কম, ছোট প্রাইসও কম, এগুলো নেও কাস্টমার বেশি। দামটা বলেন। এটা পড়বে 19,000 টাকা 19,000 রমজান মাসের দাম বলেন। আচ্ছা রমজান মাসের জন্য সাড়ে দিলাম একদম 17,000 টাকা লাস্ট 16,000 17,000 17,500 17,000 লাস্ট 17,000 আর পারতেছি আর পারতেছেন আর না। পারতেছি না সুপার অ্যারিস্টন ফ্রিজ সুপার অ্যারিস্টন ড্রয়ার ফ্রিজ, না না ডয়ার না ডিপ ড্রয়ার ফ্রিজ। আচ্ছা ডয়ার ফ্রিজ সরি আচ্ছা, এটা হচ্ছে হলো নরমাল, এটা হচ্ছে ড্রয়ার। আচ্ছা, প্রাইসটা বলে দেন। এটা পড়বে আপনার 16,000 টাকা 16,000 16,000 আর কিছু কমান যায় না? না আর কিছু কমে বলা না ভাই 16,220 লিটার ফ্রিজ 220 লিটার সুপার অ্যারিস্টন ফ্রিজ এটা এক্সট্রা কিন্তু উঠে গেছে এইজন্য অনেক কিছু মনে করতে পারবে কি উপরে রেস্ট হয়েছে, উপরে রেস্ট। হ্যাঁ ও সুপার এক্সট্রা উঠে গেছে গা ঠিক আছে, সুপার একটা টসিয়া ব্র্যান্ডের ফ্রিজ আছে দেখো বলেন তো ভাই, এটা দেখি। আচ্ছা, লাগাই দেন। মাত্র 14,000 14 একদম ডেলিভারি ফ্রি 14,000 ঠিক আছে, 14,000 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি তোশিবা টসিবা ব্র্যান্ড ঠিক আছে। 24,000 এটা ওয়ালটনে অনেক বড় ফ্রিজ আছে ভাই আচ্ছা, ওয়ালটনে অনেক বড় কত লিটার দেখা দেন তো এটা? 512 লিটার ভাই 512 লিটার, অনেক বড়। আচ্ছা, অনেক বড় একটা ফ্রিজ এটা দেখেন। কিন্তু ভাই কম বাজারে দেবো একদম কম বাজারে দেবো জান। আচ্ছা, দাম বলে দেন এটা। এটা বড় মাত্র 19,000 মাত্র 19,000 19,000 মাত্র 19,000 18,000 আচ্ছা 18,000 দিলাম জান শিওর, এটা হচ্ছে 18,000 টাকা। 18,000 ওকে, 18,000 টাকা ওয়ালটনের ফ্রিজ। কারো সোফা লাগলে দিতে পারেন। ও আচ্ছা, সোফাও আছে নাকি? হ্যাঁ সোফা আছে ওয়াল শুকিয়ে আছে কারো লাগলে দিতে পারেন। খাট আছে, আপনারা দেখতে পারেন, এসে দেখতে পারেন। ওই টেবিল আছে উপরে টিভি টেবিল, টিভি হ্যাঁ টিভি আচ্ছা, ওয়াল শোকেস, এগুলো আপনি নিয়ে আসছেন লটে? হ্যাঁ ওই লটে ডাবল ফ্রিজ সাথে আসছে না। আচ্ছা, এই যে দেখেন খাটও আসছে, এগুলো কিন্তু মানে ওনার ফ্ল্যাট থেকে ফ্রিজের সাথে এটা ভাই সেগুন ভিতরে সেগুন ভাই সেগুন। হ্যাঁ সেগুনই বিট সব। কিরকম দাম পড়বে এটা? এটা বড় 45,000 এই একটা নাকি? না না এই যে নিচে পুরো রাখা setup? এই যে ও আচ্ছা, এই যে সোফা 5 সিটের 45,000, মানে যারা আসবে একটু কথাবার্তা বলতে এটা পারবে। কিন্তু লেদার সম্পূর্ণ লেদার সম্পূর্ণ লেদার, আর এগুলো হচ্ছে 5 feet। সেগুন। সেগুন আচ্ছা, ঠিক আছে। এই যে সেগুনের ড্রেসিং টেবিল সিস্টেম বেসিং টেবিলের। আচ্ছা, ঠিক আছে, আপনারা যদি নিতে চান এই ভিডিওটা দেখাইলাম, দামগুলো ওনার সাথে জেনে নেবেন, ঠিক আছে। শার্প ব্র্যান্ডের ফ্রিজ আছে ভাই এটা ফ্রিজে brand চালাই রাখছি কিছুক্ষণ আগে। ও রানিং আছে না? হ্যাঁ মাশাআল্লাহ, রানিং কিছুক্ষণ আগে চালাইছি এটা আর কি। প্রাইসটা বলেন এটা। 28,000 মাত্র 28,000 শার্প ফ্রিজ। একটু কমাই জানা? আচ্ছা 1,000 টাকা কমাই দিলাম ভাই 27,000 27। ঠিক আছে, এটা বাটারফ্লাই ফ্রিজ আছে ভাই অনেক বড় Butterfly? ফ্রিজ মোটামুটি। বলেন তো ভাই, এটা দেখি। আচ্ছা, রানিং আছে। হ্যাঁ রানিং আছে কিছুক্ষণ আগে চালাই চেক করার জন্য আমি। হ্যাঁ চেক করেই কিন্তু ওনার প্রোডাক্টগুলো নেয় এবং আপনারা নিলেও চেক করে দিবে। পারফরমেন্স কিরকম হবে ভাই এটার? অনেক ভালো হবে। প্রাইস বলেন। এটা 18,000 18 18,000 17 আচ্ছা 17,000 দিলাম না 17,000। ঠিক আছে, এটা শার্পের ফ্রিজ আছে ভাই শার্পের রানিং আছে, একদম ফুল রানিং প্লাস সবকিছু ওকে আছে কোনো সমস্যা নেই। দেখেন কিছু কিছু প্রোডাক্ট আমরা রানিংও করে রাখছি চেক করার জন্য, ঠিক আছে। ওনারা প্রত্যেক দিনই বিভিন্ন সময় বিভিন্নটা চেক করে যে ঠিক আছে কিনা, কারণ কাস্টমারকে ওনারা ওই ধরনের প্রোডাক্ট দিবে না, মেশিন বেঁধে দিবেই না নাকি? অবশ্যই দেবো না। প্রাইস বলেন। 20,000 শার্প ব্র্যান্ডের ফ্রিজ একটু কমাই দেন এটা। আচ্ছা 19,000 18,000 করে দেন। দেন 18,500 ভাই 18,500 ঠিক আছে। এই একটা শার্প একদম ফ্রেশ কন্ডিশন ভাই শার্পের সিলভার কালার ভিতরে দেখেন ভাই কতটা ফ্রেশ। আসলে অনেক ফ্রেশ আছে প্রোডাক্টটা, নন ফ্রস্টেড চমৎকার ফ্রিজ, রানিং আছে এটা, ঠিক আছে, কিন্তু রানিং আছে, এই যে ঠান্ডা বের হচ্ছে। আচ্ছা, প্রাইসটা বলেন ভাই। 20,000 এটা কমাই দেন ভাই, এটা বেশি লাগে না এইটা কমাতে পারতেছি না ভাই একদম 20,000 এটা 19,000। আচ্ছা 19,000 ঢাকার ভিতরে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি 19,000। এটা ডিপ ফ্রিজ আছে ভাই সিঙ্গারের 160 লিটার 60 লিটার সিঙ্গার ব্র্যান্ডের। সিঙ্গার ব্র্যান্ড। আচ্ছা, কোন দেখি এটা, ভিতরটা ফ্রেশ আছে একদম, এই যে উপরে গ্লাস আছে, গ্লাস লাগাই রাখতে পারবেন, ঠিক আছে। ওকে, 60 লিটার ছোট ফ্রিজ না, এগুলো ব্যবসায় নিতে পারবেন, দোকানদার আছে নিতে পারেন, অথবা এক্সট্রা ফ্রিজ লাগলে নিতে পারেন। প্রাইসটা বলেন। 11,000 10,000 11,500 11,000 লাস্ট 10,500 10,500 দেন 10,500। এটা ট্যানস্টিক ব্র্যান্ডের ডিপ ফ্রিজ আছে ভাই, ট্রান্সটেক ট্যানস্টিক 250 লিটার 250 এর একদম ফ্রেশ ভিতরে ভাই দেখেন
আচ্ছা, কন্ডিশন তো অনেক ভালোই দেখতেছি, কিন্তু একটা কথা বলবো ভিউয়ারদেরকে, যারা দেখবেন এই ফ্রিজগুলো নতুন কিনলে কিন্তু অনেক টাকা লাগবে, শুধু শুধু একটা ডিপ ফ্রিজ এত ইনভেস্ট করার দরকার নাই। আপনি এখানে কম দামে কিনেন, তাহলে মনে করেন আপনি যদি 5 বছর যায় এনাফ। আর ফ্রিজ কখনো নষ্ট হয় না, পার্টস নষ্ট হয়, চেঞ্জ করবেন, লাগাবেন, 2-1 হাজার টাকা খরচ করবেন, আবার ঠিক হয়ে যাবে। ওকে, প্রাইস বলেন। এটা 14,000 টাকা। 14,000? 14,000। আর কিছু করা যাবে না? ভালো করে দেন, লাস্ট করে দেন। 13,000 একদম লাস্ট 13,000। 13,000? 13,000। এটা শেকলক কোম্পানি ফ্রিজ আছে ভাই, জাহাজে কেউ বলে জাহাজের। শেকলক? শেকলক। আচ্ছা। কেউ বলে জাহাজের ফ্রিজ এগুলো আর কি, ঠিক আছে? আচ্ছা, কিন্তু এটা বাসায় ইউজ করা ফ্রিজ, বাসা থেকে নিয়ে আসছে আমরা। ওকে। স্কোয়ার ফ্রিজ স্কোয়ার শেকলকের? শেকলকের। আচ্ছা, এটা কিন্তু 200 লিটার ভাই। 200 লিটার স্কোয়ার দেখে বোঝা যাইতেছে না। স্কোয়ারের পাওয়া যাচ্ছে না। প্রাইসটা বলেন। এটা পড়ে যায় 14,000। 14,000? 14,000 আর কিছু শেকলক না? কোম্পানি ভাই। আর কিছু না? আর 13,000। 12,000? 13,000। 13,000? 13,000